ঠিক আছে, পানি খাওয়া যায়। দুটো পানি খাওয়া যায়। একটু ফার্স্ট এড লাগাই দেন। পাশে লাগাই পানি খাওয়া যায়। পানি খাওয়া যায় ভাই ধুরেন না আরে ভাই এটা নাকি একটা কি আবার গাছে বড় এটা পায়ে ট্রিটমেন্ট করার আগে উড়ে যেতেছে। না পার ছিল গেছে। ওটা কাটা গেছে হানি খাইবো হাক করে দিছে ও মা হাতে ইয়া করে তোর মত নাকি ভাগে ডায়াবেটিস আছে না ওইসব মাত্রা দিয়ে খাওয়া দরকার নেই। একটু দিন আবার সাইজ আবার হিগা আস্তে আস্তে ঠিক এর মতন যাই গন